আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে জানুয়ারি মাসের ১৯ তারিখ শুক্রবার ২০২৪। সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত উদ্দেশ্যে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা নতুন কিছু পাখি নিব, তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু চলে এসেছি মিরপুর হাটে। কী কী পাখি কিনলাম এবং বাজারে আমাদের এক্সপিরিয়েন্স সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো চলুন শুরুতেই আমরা বাজারটি আজকে একটু ঘুরে দেখব, আর আজকের বাজারে কি কি পশু পাখি উঠেছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আগেই জানিয়ে রাখছি, আমরা কিন্তু কোনো পশু পাখির প্রাইস কিন্তু আমরা এখানে দিচ্ছি না। আমরা কোনো বিক্রেতার কাছে প্রাইস জানতেও চাইনি। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আপনারা চাইলে এরকম অনেক ভ্লগার আছেন যারা এই পাখির মার্কেটে পাখির প্রাইস নিয়ে কাজ করছেন, তো চাইলে তাদের ভিডিও দেখে আপনারা কিন্তু প্রাইস জানতে পারবেন। বেশ কিছুদিন আগে আমি রুমেল আশরাফ ভাইয়ের রুমেল আশরাফ এভিয়ারির একটা ভিডিও করেছিলাম, সেখানেও কিন্তু আমি পাখির কোনো প্রাইস নিয়ে কিন্তু কোনো কথা বলিনি। আশা করি বুঝতে পারছেন যে আমি আমার ভ্লগগুলো আমার পছন্দ অনুযায়ী সাজাচ্ছি। পাখির হাট থেকে যদি কেউ পাখি কিনতে চান তাহলে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে আপনারা প্রথমেই পুরো বাজার একবার ঘুরে আপনারা আপনাদের পছন্দের পাখিটা কিনে ফেলবেন ভাই। না হলে আপনারা পাখি খুঁজতে খুঁজতে কিন্তু আপনাদের মানে নাজেহাল অবস্থা হবে। আমরা যে ভুলটা করছিলাম সেটা হচ্ছে আমরা গিয়ে প্রথমে পুরো বাজারটা ঘুরতেই থাকি, দেখতে থাকি। এই ফাঁকে কিন্তু যে ভালো ভালো পাখিগুলো আছে সব পাখি কিন্তু সেল হয়ে গেছে। আমি যেই পাখিটাই পছন্দ করতে গেছি, দেখা গেছে যে ওই পাখিটা আবার অন্য কেউ এসে দামাদামি করে নিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আগেই পাখি যদি কেনার হয় আগে কিনে ফেলবেন, দেন আপনারা ঘোরাঘুরি করলেন বা অন্যান্য পাখি বা পশু যদি দেখার ইচ্ছা হয় সেগুলো ঘুরে ঘুরে দেখলেন, কোনো সমস্যা নেই। বাট আমি বলবো যে অবশ্যই আগেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাখি কিনে ফেলবেন। বাজার ঘুরতে ঘুরতে ভাই একদম বাজে অবস্থা। আমরা কিন্তু একদম টায়ার্ড হয়ে গেছি। পরে আমি আর ফাহিম একটু ব্রেক নিলাম, একটু চা খেলাম, খেয়ে দিয়ে দেন আবার শুরু করছি পাখি খোঁজা। এবং আমাদের কিন্তু মোটামুটি পাখি খুঁজতে খুঁজতে প্রায় ১:৩০টার মতো বেজে গেছে, তো সেই ১০:৩০ থেকে ১:৩০। তো সবশেষে এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা আমাদের পাখিগুলোকে নেই। প্রথমত হচ্ছে এই ফিঞ্চ পাখিগুলো নিয়েছি, এবং আরেকটা হচ্ছে কোকাটেল পাখিটা একদম ছোট একটা বাচ্চা। এটা বাচ্চা নেওয়া হয়েছে এজন্য যেন আমি নিজ হাতে এদিকে টেম করাতে পারি। এখানে কিন্তু অলরেডি টেম করানো অনেক কোকাটেল পাখি ছিল। বড় বড় কোকাটেল অনেক আছে, কিন্তু নিজে টেম করাবো এর জন্য একটা পারফেক্ট সাইজ অনুযায়ী কোনো কিন্তু কোকাটেল পাচ্ছিলাম না। তো যাই হোক, এই ভাইয়ের কাছ থেকে পরে কালেকশন করি। আর ফিঞ্চ পাখি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে ফিঞ্চ পাখি তারা তাদের নেস্টিং নিজে করে, দেন তারা ডিম বাচ্চা করে। তো তারা যখন মুখে করে, যখন তাদের ওই নেস্টিংয়ে ম্যাটেরিয়ালগুলো নিয়ে যায় এবং ঘরটা বানায়, এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো আশা করি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এটা নেক্সট ইনশাল্লাহ যখন আমরা পাখির আপডেটগুলো দিব তখন আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আশা করি আপনারা সাথে থাকবেন। আর এখন আপাতত দেখেন এই ভাইয়ার আরেকটা পাখি কি সুন্দর করে ডিম খাচ্ছে। তো উনি কিনেছিলেন কিছু ছোলা আর ডিম, তো ওখান থেকে পাখিটা খাচ্ছে। সকল জল্পনা কল্পনা শেষে আমাদের পাখি কেনা কিন্তু এবার ডান, আমাদের বাসায় ফেরার পালা। আর ভাইয়া এই যে এদিকে পাখিকে বক্সিং করছে। যেহেতু আমরা ছোট্ট একটা কোকাটেল পাখি নিয়েছি, তো সেটাকে বক্সে দিয়ে দিয়েছে। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম যে এভাবে পাখি দিলে মরে না যায়, বাট অ্যাকচুয়ালি কিছুই হয় না। আর ফিঞ্চ পাখির পুরো আমরা সেট আপটাই কিনেছিলাম, একটা খাঁচা, পানির পট, খাবারের পট এবং একটা নেস্টিং বক্স সহ। তো মিরপুর পাখির হাট থেকে আজকের মতো বিদায়। দেখা হচ্ছে আমাদের বাসায়। চলুন এখন আমরা বাসায় গিয়ে পাখিগুলোকে কিভাবে রাখা যায় সেই ব্যবস্থা করব। পাখির জন্য কী কী আর দরকার হয় সব ব্যবস্থা কিন্তু আমরা করব। অবশেষে আমাদের পাখি কিনা হইল ভাই, ঘুরতে ঘুরতে শেষ। আচ্ছা বাসায় গিয়ে দেখাইতেছি ভাই কি পাখি নিছি।
যাই নাই। দুইবার চেহারা বদলাই গেছে। অবশেষে আমাদের পাখি ঘরে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো। আমরা বলছিলাম যে আমরা বাজারে যাবো। ফাহিম আর আমি বাজারে গেছিলাম সেই সকাল 10:30টায়, আসলাম মাত্র এখন। বাজে হচ্ছে কয়টা? 2টা 2:30 মনে হয়, 2:30 বাজে। ভয়ঙ্কর অবস্থা বাজারে। মানে ভাবছিলাম ককাটেল একটা টেম করার মতো সাইজের একটা পাখি কিনবো, কিন্তু টেম করার সাইজের কোনো পাখি নেই ভাই। মানে কি ঘুরে ঘুরছে, আর যেই পাখিতে হাত দিই যে আসা যাকে এটা নেই, ওই পাখিটা আরেকজনে মানে দামাদামি করে নিয়ে নেয়। তো কারণ তো আর মন নিয়ে কষ্ট দিয়ে আসলে কোনো কিছু করা যায় না, তো ওইটা ওরকম ভাবে ছেড়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, তারপর লাস্টে একটা আমাদের টেম করার সাইজের মতো একটা পাখি কোনোভাবে পাইছি, দেখাচ্ছি একটু। আর তুমি একটু এদিকে বসো, এখন পাখি আনবক্সিং হবে। পাখি আনবক্সিং তুমি একটু দাঁড়াও, আমি দাঁড়াও। এই দেখো এটার ভিতরে কি, দেখো এটার ভিতরে পাখির কি হাল অবস্থা আমি জানি না। এই দেখো এটার ভিতরে কি। আমাদের এই কোকাটেলের টেম করা পাখিটা বের করতেছি। সুন্দর তো অনেক। কি পাখিটা? পিকাচু। হ্যাঁ, এটা পিকাচুর বড়টা, পিকাচু পার্ট 2। কোকাটেল দেখছো, ভিতরে বন্দি ছিল তো, জন্য হতেছে অবস্থা খারাপ। আর আসো এদিকে, আসো আসো, যাও। ওয়েলকাম টু আওয়ার হোম। আরাফ ওর নাম দিবে, হ্যাঁ আরাফ তুমি ওর নাম দিবা। ওর নাম কি? না, এই হচ্ছে আমাদের নতুন মেম্বার আরাফ। এটা আরাফের জন্য, ওকে? তোমার পাখি, আসো কাছে আসো। কি নাম রাখবে তুমি? চার্জ নাই বেশি ফোনে। হ্যাঁ বলো। আচ্ছা, ওরে খাওয়ার প্রসেসগুলো আমাকে ফাহিম দেখাই দিচ্ছে। হ্যালো, আমি হিয়ার। হ্যালো। ওদেরকে কি পানি খাওয়াতে আবার আলাদা ভাবে? না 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 না, হ্যান্ড খাবারেই পানি মিশায় খাওয়াতে। এই যে এটা হইতেছে খাবারটা। আমরা খাবার নিয়ে এসেছি, এবং এই পাখির এই যে এই পাখিগুলো একটু দেখা। ফিঞ্চ আছে, আমি আমার খুবই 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 পছন্দের একটা পাখি ফিঞ্চ। ওরা নিজেরা নেস্টিং করে, এবং এই পাখিগুলো এত অ্যাক্টিভ না ফাহিম, আমরা যে দেখতেছিলাম দেখার পরেই পছন্দ হয়ে গেছে। মানে আমার মনে হইতেছে এগুলো দিলে এখন খুব শীঘ্রই এরা নেস্টিং শুরু করে দিবে, এত অ্যাক্টিভ। মানে দেখাই সাথে সাথে মনে হলো যে না, এটা নেয়ার মতো একটা পাখি। এবং ভালো প্রাইস চাইছে, যাবার চেয়েও অনেক দাম চাইছে, কিন্তু মানে দামের দিকে তাকাই নেই, একমাত্র মানে পছন্দ হয়ে গেছে সেই কারণে। ওই যে নেস্টে ইভেন ঢুকে, ওরা নেস্টে ঢুকে ওরা মেবি নেস্টিং শুরু করে দিবে, বাট ওদেরকে ইয়ে দিতে হবে, এখন ঘাস জোগাড় করতে হবে, যেটা দিয়ে ওরা নেস্টিংটা করবে। আচ্ছা ফাহিম, তুই আমার একটু এখন প্রসেসগুলো একটু দেখাই দিবি, যেহেতু আমি অনেকদিন যাবত এই পাখির ইয়ার মধ্যে নাই। এই যে একটু দুর্বল হয়ে গেছে মনে হচ্ছে, ওর মনে হয় খাবার আছে। খাবারের কি অবস্থা তুই একটু তুই দেখ, আমি তোরে ভিডিও। না, খাবার নাই পেটে, খাবার নাই, এর জন্য একটু দুর্বল হয়ে গেছে মনে হয়, খিদাও আছে। খাবার নাই, একবারে নেই, এটা খাবার দিতে হবে। দেখেছে কি করেছে আব্বু, কি করেছে? খাবার নাই মনে হয়। না না, খাবার নাই, খাবার দিতে হবে এটা। আচ্ছা, খাবারটা আমরা বানাবো। এই যে খাবারটা বানাতে হবে। আর ওই যে নেক্সটে ঢুকছে, ধরে কি করে? আয় হাই, কি করলো এটা? কি করলো? ওর বক্স আপাতত এইটাই হবে। কি করলো? আর আমাদের এই ফিঞ্চ পাখির জন্য এটা হচ্ছে অ্যাকচুয়ালি মনে হয় বাজিগারের খাবার। না না না, এটা ফিঞ্চেরি খাবার, এটা মিক্সড ফিঞ্চের খাবার মিক্সড। আর এটা হচ্ছে ক্যানারি বলে মনে হয়। এটা নাকি ব্রিডিং এর জন্য অ্যাকচুয়ালি উপকারী এই খাবারটা। তো এটা অল্প কিছু করে নিছি, কারণ এটা প্রাইস অনেক বেশি। জানি না এগুলা আবার কোথেকে পাবো, এদিকে পাবো কিনা, বাজারে তাও পাইছি। এটা হচ্ছে পানির জন্য, এটা হচ্ছে সেই ফিঞ্চদের জন্য আনা এই দুটো জিনিস। এই আমাদের আজকের
কেনাকাটা তো এখন হতেছে এই কোকাটেলটাকে খাওয়ানোর পালা। আজকে ফাইন সব প্রসেস করবে, আমি দেখবো, তারপর আমি শিখবো, তারপর থেকে আমি খাওয়াবো ইনশাআল্লাহ। আর ফাইন তো আমার হেল্প করবি অল টাইম। আর আজকে থ্যাঙ্কস ফাইনকে, ফাইন আমার সাথে ছিল সারাদিন। যে প্যারাটা খাইছি ভাই আমরা, ভাই ভাই একটা টাইমে অবস্থা খারাপ, এটা কি কেনা হবে না, এমনি বেক করবো, কিন্তু লাস্টে যে ফিঞ্চ পাখিটা পছন্দ হয়ে গেছে। এটার পাশাপাশি ওই একই জনের কাছে আমরা এই এটাও পাই, এই ককাটেলটাকেও পাই, তো একসাথেই আমরা নিয়ে নিই ওনার কাছ থেকে। প্রাইসটা এখন বলবো না ভাই, শখের জিনিস, শখ দিয়ে কিনছি, পচাইতে পারেন দাম শুনলে, কিন্তু পচতে চাইতেছি না আপাতত, শখের জন্য কিনছি, ওইটাই এনাফ, দাম টাম জানতে চাই না। ওকে, আপাতত এই যে খাবার বানানো দেখেন কিভাবে খাওয়াই। কিরে আওয়াজ করে নাকি? মোটামুটি পেট ভরছে। দুষ্টের সেরা দুষ্ট আরাফ। মোটামুটি বসছে। রেডাই তো না, রেডাই নিছিলাম না, রেডাই ওকে। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমাদের পাখিগুলো কেমন হলো, আমাদের পুরো ভিডিওটি কেমন লেগেছে সব কিছুই কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমার এই পাখিগুলোকে নিয়ে সব রকম আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাইকে রিকোয়েস্ট যে সবাই সাবস্ক্রাইব করে নেন। বিশেষ করে পাখিপ্রেমী ভাইদের জন্য আমার এই চ্যানেলে ওয়েলকাম, যেহেতু এখন আমিও পাখাল হয়ে গেছি, তো পাখি সংক্রান্ত সব রকম ভিডিও কিন্তু আমার এই চ্যানেল থেকে পাবেন। সকল আমার ভিউয়ার্সদের প্রতি কৃতজ্ঞতা, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে। আমার ইতিমধ্যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর এটা আমার জন্য বিশাল অ্যাচিভমেন্ট। জানি না এটা কত দূর পর্যন্ত আমি আগায় নিতে পারবো, বাট 500 সাবস্ক্রাইবার এটা আমার জন্য বিশাল একটা ব্যাপার স্যাপার। অনেক ধন্যবাদ আপনাদেরকে, এভাবেই সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সামনে দেখা হচ্ছে কিছু এক্সাইটিং ভিডিও নিয়ে, সেই পর্যন্ত টাটা।